হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ক্রেজি এক্সাপ। আমি সান্নয়। আজকে আপনাদের দেখাবো আরেকটি দারুণ জিনিস। তো বন্ধুরা, আপনারা বাড়িতে স্প্রাইট সাধারণত কি খান? ঠান্ডা করে খান। কিন্তু আজকে আমরা করতে চলেছি একটু উল্টো। তো আমাদের কাজই একটু বিপরীত করা। তো আমরা আজকে এই স্প্রাইটকে গরম করব, দেখা যাক কি হয়, কি হবে রেজাল্ট আমাদের জানা নেই। তো হাইলি রেকমেন্ড করছি এই ভিডিওটা কেউ বাড়িতে ট্রাই করবেন না। পুরো ভিডিওটা দেখুন। আপনাদের জন্য রিস্ক আমরা নিয়েছি, তো এই রিস্কের জন্য একটা লাইক করে দিন চ্যানেলটাকে এবং পুরো ভিডিওটি দেখুন। তো বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, আর আমরা নিয়ে চলে এসেছি একটা ইন্ডাকশান এবং কড়াই। এইটাতে আমরা গরম করবো আজকে স্প্রাইটটা, দেখা যাক কি হয়। প্রথমে আমরা নিয়েছি স্প্রাইটের একটা ক্যান। এরপর আমরা স্প্রাইটটাকে কড়াইতে দিচ্ছি। তো এবার আমরা ইন্ডাকশনটা অন করছি এবং এটাকে গরম করব। A few moments later. তো আমরা প্রায় 5 থেকে 6 মিনিট মতো এটাকে গরম করেছি, পুরো পিওর তাপ দিয়েছি। তারপর দেখুন স্প্রাইটটা কেমন থকথকে মতো হয়ে গেছে। তো এটা দেখুন কেমন জেলির মতো হয়ে গেছে। নর্মালি আমরা কোনো জিনিসকে যখন ঠান্ডা করি তখন এরকম থকথকে মতো হয়ে জমে যায়, কিন্তু এক্ষেত্রে দেখুন আমরা স্প্রাইটকে কিন্তু গরম করেছি, তারপরে কেমন চটচটে মতো হয়ে গেছে। এখন গরম আছে, ঠান্ডা হোক আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন এই যেটা আমরা যেটা কড়াইতে গরম করেছিলাম এটা কেমন চটচটে হয়ে গেছে। এখানে যে ওই যে অংশটা এটা জেলির মতো হয়ে গেছে। তো দেখুন এটা কেমন চটচটে হয়ে গেছে। তো এবার আমরা এই জেলির মতো যে জিনিসটা তৈরি হয়েছে এটাকে টেস্ট করে দেখবো এটা কেমন স্বাদ হয়, দেখা যাক। নর্মাল আমরা সবাই স্প্রাইট খেয়েছি, তার একটা ঝাঁঝালো টাইপের স্বাদ হয়। এবার আমরা এটা গরম করেছি, তারপরে এটা জেলি হয়ে গেছে। এবার আমরা এটাকে টেস্ট করে দেখবো। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি। তো এটা স্বাদটা অনেকটাই ভালো। একটা মিষ্টি রস, যখন চিনির রস তৈরি করি আমরা, এইটাকে একদম মারা মারা করে নিলে যেরকম হয়, যেটা জেলির মতো, এই স্বাদটাও কিন্তু ঠিক সেই রকম। তো স্প্রাইটের মধ্যে যে কার্বোহাইড্রেটটা থাকে এবং এর যে জলীয় অংশগুলো থাকে, তো যখন আমরা এটাকে গরম করেছি তখন সেই কার্বোহাইড্রেটটা থেকে গেছে, কিন্তু তার যে জলীয় অংশটা অনেকটাই বাষ্প হয়ে বেরিয়ে গেছে, যে কারণে এটা এরকম থকথকে জেলির মতো হয়ে গেছে এবং এটা স্বাদে খুব মিষ্টি, ঠিক জেলির মতো। আজ আমি খেয়ে নিই, তারপরে দেখি। তো সত্যি জেলিটা খুব টেস্টি ছিল। তো দেখতেই পেলেন আপনারা যে অতি সাধারণ একটা জিনিস দিয়ে তাকে গরম করে আমরা কি বানালাম। এরকম আরো মজাদার কন্টেন্ট এই চ্যানেলে আসবে। তো চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটি ট্যাপ করে দিন, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানান আপনাদের মাথায় যদি কোনো নতুন আইডিয়া এসে থাকে। আর এই ভিডিওটি আপনারা বাড়িতে ট্রাই করবেন না, যদিও কোনো রিস্ক নেই, কিন্তু বেশি কোয়ান্টিটিতে ইউজ করলে অনেক রিস্ক হতে পারে, যে কারণে আমরা বলছি আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন না। বাচ্চারা তো একদমই করবেন না। আমরা আপনাদের জন্য রিস্ক নিয়ে এটা করেছি, সেই রিস্কের জন্য একটা লাইক তো বানতে হয়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন, গুড বাই।